আজ নিয়ে এসেছি চানা মশলা। চানা মশলার রেসিপি তৈরি করতে শুকনো লঙ্কা লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, তারপরে রসুন আদা পেঁয়াজের পেস্ট লাগবে, টমেটো পেস্ট, তারপরে চানা লাগবে, কস্তুরি মেথি দেবো, টক দই দেবো, গরম মশলা ফোড়ন দেবো, গরম মশলা গুঁড়ো দেবো, সব এক এক দেবো। গরম মশলা ফোড়ন দিচ্ছে, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছে, পেঁয়াজ কুচি দেবে, একটু ওগুলো লাল লাল করে ভাজা হয়ে যাক, তেজপাতা দিচ্ছে, গোটা জিরে ফোড়ন, এবার পেঁয়াজ কুচি দেবে দিদি, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজের রঙটা। এগুলো দেখুন আমি যেভাবে করি, দিদিকে আমি বলছি, দিদি সেরকম করছে না, আমি যেভাবে করি সেভাবে আমি দেখাচ্ছি। দিদি একটা বাতাসা দিচ্ছে, এবারে দিদি দেবে মশলাটা। এই মশলার মধ্যে আদা আছে, রসুন আছে, টমেটো আছে, আর শুকনো লঙ্কা আছে, পেস্ট করা একটা মশলা। আদা আছে, রসুন আছে, টমেটো আছে, আর শুকনো লঙ্কা আছে, একটা পেস্ট মশলা। এবার টক দই দেবে, টমেটো কম করে দিয়েছি, ব্যাস টক দই দিচ্ছে। যদি এটাকে নাড়ছে, একটু ভালো করেই নাড়তে হবে, না নাড়লে একটা গন্ধ করবে আদা রসুন পেঁয়াজের, ওই জন্য দিদি ভালো করে একটু নাড়ছে। রঙটাও সুন্দর এসে গেছে টক দই দেওয়াতে। আর টক দই দিয়ে খাবেন, যে কোনো রিচ খাবার টক দই দিয়ে যদি খান তাহলে অতটা হবে না। এগুলো আমি পরে পরে জেনেছি সত্যি, কারণ জানতাম না তো, আগে টক দই অত খেতাম না, কিন্তু এখন যে কোনো মাংস বলুন, তারপরে যে কোনো রিচ খাবার খেতে গেলে একটু টক দই দিলে একটু পরিমাণে যা হোক তবুও একটু হজমও ভালো হয় আর টেস্টটাও খুব ভালো আছে, তাই না দিদি? হ্যাঁ দিদি বলছে, হ্যাঁ মাথা নাড়ছে, দিদি নাড়ছে আর নাড়তে পারছে না, হাত ব্যথা করছে। মশলা রেডি হয়ে গেছে, দিদি এবার কাবলি ছোলাটা দিচ্ছে। দিদি এই যে ভাজা জিরে গুঁড়ো দিদি দিচ্ছে, যেহেতু ভাজা করা ছিল জিরেটা, ওই জন্য আর কড়া তেলের মধ্যে ভাজা হয়নি, ভাজা করিনি, তাই জন্য দিদি একটু পরে গন্ধটা ভালো থাকবে। একটু শেষের দিকে দিলে না গন্ধটা খুব ভালো লাগে, মাছের ঝোল থেকে লাস্টের দিকে জিরে দিলে গন্ধটা ভালো আসে। তবে খুব কম তেল মশলাই করছি, যেটুকু না হলে না সেটুকু তো দিতেই হবে, বেশি মানে মশলা লাগছে না বা বেশি তেল লাগছে না, আর একটু তেল মশলাই রান্নাটা করছি। এবার আমি জল দিয়ে দেবো, দিদি চলে গেল, অনেক বেলা হয়ে গেছে আজকে। জল দিয়ে দেবো আমি, এটা রুটির সঙ্গে ভাতের সঙ্গে, সরি ভাতের সঙ্গে না, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।
একদম হয়ে গেছে। এবার আমি একটু কস্তুরি মেথি দেবো। কেউ পরে দেয়, কেউ আগে দেয়, তবে আমি দেখেছি যত একটু লাস্টের দিকে দেবো তত কিন্তু সেন্টও করতে পারে ভালো। একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। একদম রেডি সয়াবিনের চিকেন। ভালো টেস্টও এসছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আপনারা বাড়িতে করে খাবেন, খুব উপকার, হেলদি একটা ফুড। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কি, ভালো থাকবেন এই গরমে, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।